প্রকৃতি এই শব্দটাই যেন একটা শ্বাস নেওয়ার মতো প্রশান্তি। প্রকৃতি আমাদের জন্মদাত্রী। আমরা পৃথিবীতে এসেছি কারণ প্রকৃতি আমাদের তার বুকে জায়গা দিয়েছে। আকাশের রং বদলায় প্রতিদিন, গাছপালা এক এক ঋতুতে এক এক সাজে সেজে ওঠে, নদী নিজের ছন্দে গান গায়, আর এইসব মিলিয়েই তৈরি হয় প্রকৃতির অসাধারণ ছন্দ, একটি জীবন্ত কবিতা। ভোরবেলা যখন সূর্য উঠতে থাকে তখন প্রকৃতি যেন নিঃশব্দে বলে, নতুন একটা দিন এসেছে, উঠে দাঁড়াও, জীবনকে ভালোবাসো। আর সন্ধ্যার ছায়াঘেরা আকাশ যখন ধীরে ধীরে ঘুমিয়ে পড়ে তখন প্রকৃতি যেন আমাদের মনের ভিতর জমে থাকা ক্লান্তিগুলো চুপচাপ টেনে নিয়ে যায়। প্রকৃতির কাছে আমরা কত কিছু শিখি। গাছ শেখায় কিভাবে স্থির হয়ে দাঁড়াতে হয়, নদী নদী শেখায় নিজের পথে বয়ে যেতে, বাধা পেরিয়ে। আকাশ শেখায় বড় হতে, ছেড়ে দিতে, ভালোবাসতে। কিন্তু আমরা আমরা কি সেই শিক্ষার মর্যাদা দিতে পারি? আমরা বন কাটছি, নদী দূষণ করছি, পশু পাখিদের বাসস্থান ধ্বংস করে দিচ্ছি, অথচ প্রকৃতির নিঃশব্দ কান্না আমরা শুনতে পাচ্ছি না। মাঝে মাঝে একটা ঝড় আসে, একটা ভূমিকম্প হয়, প্রকৃতি যেন তখন একটু রাগ করে, কিন্তু রাগের ভেতরেও থাকে তার ভালোবাসা। কারণ প্রকৃতি কখনো প্রতিশোধ নেয় না, সে শুধুই সচেতন করে। আমরা যদি প্রকৃতিকে ভালোবাসি, সে হাজার গুণে ফিরিয়ে দেয়। একটুখানি যত্ন, একটুখানি সচেতনতা, এটুকু দিলেই প্রকৃতি আমাদের কাছে তার সেরা রূপটা তুলে ধরে। তাই চলো প্রকৃতির সাথে আমাদের সম্পর্কটা আবার গড়ে তুলি। প্রতিদিন অন্তত একবার খোলা আকাশের দিকে তাকাই, একটু নরম বাতাসে চোখ বন্ধ করে নিঃশ্বাস নিই, একটা গাছ লাগাই, একটা পাখির ডাক শুনি। এই ছোট ছোট জিনিসগুলো প্রকৃতিকে জাগিয়ে তোলে, আমাদের মনের দরজাও খুলে দেয়। প্রকৃতি কেবল চারপাশ নয়, আমাদের ভেতরেও বাস করে, প্রেমে, শান্তিতে, সাহসী, স্বপ্নে। প্রকৃতিকে ভালোবাসা মানে নিজেকেই ভালোবাসা, কারণ প্রকৃতির ছায়াতেই আমরা বেঁচে আছি, শেকড়টা সেখানেই। প্রকৃতি হচ্ছে স্রষ্টার নীরব কবিতা, যা মন ছুঁয়ে যায় শব্দ ছাড়াই। যেখানে মানুষ ক্লান্ত, সেখানে প্রকৃতি তার নিঃশব্দ শান্তি দিয়ে জাগায় নতুন প্রাণ। প্রকৃতির কোলে যে শান্তি, তা কোনো নগরের কোলাহলে পাওয়া যায় না। প্রতিটি গাছের পাতায়, প্রতিটি নদীর ধ্বনিতে লুকিয়ে আছে জীবনের গল্প।